ওয়েলকাম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর ভিভো কিন্তু লঞ্চ করে দিয়েছে তাদের এবছরের এক্স সিরিজ অর্থাৎ ভিভোর ফ্ল্যাগশিপ সিরিজ। সো আজকের এই ভিডিওতে আমরা দেখবো যে ভিভোর X90 ফোনটা কেমন হয়েছে, কেন আপনি কিনবেন এই ফোনটা, বা ক্যামেরা কেমন রয়েছে, আনবক্সিং এবং কুইক রিভিউ কিন্তু এই ভিডিওতে দেবো। সো অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। সো প্রতি বছরে কিন্তু ভিভোর এক্স সিরিজে কিছু না কিছু নতুনত্ব থাকেই। সো এবছর কি কি রয়েছে সমস্ত কিছু দেখতে পাবেন। সো ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না। আর যারা এখনো আমাকে ইনস্টাগ্রামে ফলো করেননি, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রেখেছি, সেখান থেকে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন এবং ওখানে আমাকে মেসেজ করতে পারেন। সো এটা হচ্ছে ভিভো X90 এর বক্স, এবং বক্স খুলে প্রথমে আপনি পেয়ে যাবেন হচ্ছে আমাদের ফোন, এবং তার নিচে আরো দুটো বক্স পেয়ে যাবেন। প্রথম বক্সের উপরে আপনি পেয়ে যাবেন একটা সিম ইজেক্টর টুল, এবং তার ভেতরে থাকছে আমাদের ফোনের কভার এবং কিছু কুইক স্টার্ট গাইড, এবং তার পাশের বক্সে থাকছে একটা 120 ওয়াটের অ্যাডাপ্টার এবং একটা টাইপ সি টু টাইপ সি কেবল। আমাদের কাছে যে ফোনটা এসেছে এটা হচ্ছে ব্রিজ ব্লু কালারের, এবং এছাড়াও আপনি আরো একটা কালার পেয়ে যাবেন যেটা হচ্ছে অ্যাস্টেরয়েড ব্ল্যাক। সো দুটো ফোনই কিন্তু দারুণ দেখতে। ফোনের পেছনে একটা গোল কাটআউট রয়েছে, এবং গোল কাটআউটের মধ্যে কিন্তু আমরা ট্রিপল ক্যামেরা সেটআপ এখানে দেখতে পাচ্ছি, এবং তার ডান দিকে কিন্তু ফ্ল্যাশ লাইট রয়েছে, এবং তার নিচে দেখুন জাইসের সাথে কোলাব করা রয়েছে। সো জাইসের কিন্তু এক লোগো সেটা কিন্তু এখানে রয়েছে, এবং তার সাথে সাথে এখানে দেখুন ক্যামেরার নিচে লেখা রয়েছে এক্সট্রিম ইমাজিনেশন ভিভো জাইস কো ইঞ্জিনিয়ার্ড, অর্থাৎ ভিভো যে জাইসের সাথে টাই আপ করেছে তার কিন্তু ভরপুর এখানে লেখা টেখা রয়েছে। ইভেন আপনি বক্সের সাথেও লেখা দেখতে পাবেন। ফোনটা যদি আপনি সামনে দেখেন সেক্ষেত্রে সামনে আপনি একটা হিউজ ডিসপ্লে পেয়ে যাবেন, অর্থাৎ 6.78 ইঞ্চি কিন্তু এখানে ফুল এইচডি প্লাস অ্যামোলেড প্লাস 120 হার্টজের কিন্তু ডিসপ্লে এখানে পেয়ে যাবেন, এবং তার সাথে সাথে পেয়ে যাবেন একটা পাঁচশোল ক্যামেরা। আপনি যদি ফোনটির বাঁদিকে তাকান সেক্ষেত্রে বাঁদিকে কিছু পাবেন না, এখানে আপনি কিছু অ্যান্টেনা পেয়ে যাবেন। ফোনটি যদি আপনি ডান দিকে তাকান সেক্ষেত্রে ডান দিকেও অ্যান্টেনা প্লাস ভলিউম রকার এবং পাওয়ার বাটন আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ফোনটির ওপর দিকে তাকালে ওপরের দিকে আপনি সেকেন্ডারি মাইক্রোফোন এছাড়া প্রফেশনাল ফটোগ্রাফি লেখা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। ফোনে যদি নিচের দিকে আপনি দেখেন সেক্ষেত্রে নিচের দিকে আপনি পাবেন স্পিকার গ্রিল, এছাড়া টাইপ সি পোর্ট, এছাড়া আরো একটা অ্যান্টেনা, এছাড়া প্রাইমারি মাইক্রোফোন এবং তার সাথে সিম ট্রে। এবার এই সিম ট্রেতে কিন্তু আপনি শুধুমাত্র দুটো ন্যানো সিম ইউজ করতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম যে মাইক্রো এসডি কার্ড তার কিন্তু কোনো স্লট নেই। সো আপনাকে দুটো সিম এখানে ইউজ করতে পারবেন। এছাড়া সিম স্লটের এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নীল রঙের রাবারের কিন্তু ব্যান্ড দেওয়া আছে, এবং যার ফলে কিন্তু এই ফোনে জল ঢোকার সম্ভাবনা নেই। ওয়াটারপ্রুফ ফোন কিন্তু এটা রয়েছে। ওকে, এবার আসি ডিসপ্লের কথায়। ফোনে আপনি পেয়ে যাবেন 6.78 ইঞ্চি একটা 3D কার্ভ ডিসপ্লে, এবং যেটা কিন্তু আবার অ্যামোলেড ডিসপ্লে, এবং অ্যামোলেড ডিসপ্লের পাশাপাশি কিন্তু আপনি 120 হার্টজের ডিসপ্লে পাচ্ছেন, এবং যার ফলে আপনার ভিউইং এক্সপিরিয়েন্স কিন্তু একটা দারুণ লেভেলে চলে যায়, প্লাস আপনার ইউজ করতেও কিন্তু বহুত মজা লাগবে। এবং এই ডিসপ্লেতে আছে আলট্রা ভিশন আই প্রোটেকশন, এবং যার ফলে আপনি যদি দীর্ঘক্ষণ ধরে এই ফোনটাকে দেখেন তারপরেও কিন্তু আপনার চোখে সেরকম সমস্যা হবে না। অর্থাৎ অন্যান্য ফোনে যে সমস্যাগুলো হয় ব্লু লাইটের জন্য বা বিভিন্ন প্রবলেমের জন্য, সো এই ফোনে অলরেডি ইনবিল্ট বিভিন্ন ধরনের ব্লু লাইট ফিল্টারিং করে কিন্তু একটা আলট্রা লেভেলের আই প্রোটেকশন আপনাকে দিয়ে রেখেছে, যার ফলে আপনি দীর্ঘক্ষণ বা দীর্ঘদিন ধরে এই ফোনটাকে ইউজ করলে আপনার চোখের কোনো প্রবলেম হবে না। সো ফ্ল্যাগশিপ লেভেলের কিন্তু এক্সপিরিয়েন্স আপনি এই ফোনটা থেকে পাবেন। এবং এই যে প্রোটেকশনটা রয়েছে এটা কিন্তু কোনো সফটওয়্যার বেসড না, এখানে ভিভো এবং মিডিয়াটেক মিলে একটা নতুন ধরনের টেকনোলজি আবিষ্কার করেছে, এবং যে টেকনোলজির মাধ্যমে আপনার ফোনের চিপসেটেই এই সুবিধাটা থাকবে, যার ফলে ব্লু লাইট অটোমেটিক রিডাকশন হয়ে যাবে এবং আপনার কিন্তু চোখের সমস্যা হবে না। সো ভাবতে পারছেন আগে আমরা কি করতাম, ব্লু লাইট ফিল্টার অন করে দিতাম, এখন ব্লু লাইট ফিল্টার না, চিপ থেকেই কিন্তু এখন থেকে আপনার ব্লু লাইট অটোমেটিক রিডিউস হয়ে যাবে। এবং তার সাথে অ্যান্টিফ্যাটিক ব্রাইটনেস প্রোটেকশন বলে একটা জিনিস আছে এই ফোনে, যার ফলে স্ক্রিন এমন একটা ব্রাইটনেস মেইনটেইন করে যাতে করে একটা হিউম্যানের সেরকম প্রবলেম না হয়। এবং এটা কিন্তু শুধু অন পেপার না, দীর্ঘদিন ধরে ফোনটা আমার কাছে রয়েছে, এবং যেটা দেখে কিন্তু আমি এটাই বুঝতে পারছি যে হ্যাঁ ভাই, একটা দারুণ একটা বিষয় রয়েছে ডিসপ্লেতে। ওকে, ডিসপ্লেতে হয়ে গেল, এইবার আসি প্রসেসরে, যে এই ফোনটাকে প্রসেসিং তো করতে হবে, প্রসেসর কোনটা রয়েছে? ওয়েল, এই ফোনে রয়েছে দুখানা ফ্ল্যাগশিপ চিপসেট। একটা হচ্ছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 9200, যেটা কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের চিপসেট, এবং যার আন্তত বেঞ্চমার্ক কিন্তু প্রায় 11 লাখের কাছাকাছি, অর্থাৎ 10,80,000 কিন্তু এর আন্তত বেঞ্চমার্ক, যেটা দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। এবং তার সাথে সাথে এর রয়েছে ভিভো V2 চিপসেট। সো দুখানা কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের চিপসেট রয়েছে এই একটা ফোনে। এবং এই মিডিয়াটেক ডাইমেনসিটি যে 9200 চিপসেট রয়েছে এটা কিন্তু 4 ন্যানোমিটারের উপর বেস করে বানানো, এবং যার ফলে কিন্তু পাওয়ার কনজাম্পশন অনেক কম হবে। এবং এই ভিভোর V2 যে চিপসেট রয়েছে এটা কি করে আপনাদের
আপনাদের একটু বুঝাই। অর্থাৎ ভিভোর V2 চিপসেটটা এখানে মেইনলি কাজ করবে আপনার ক্যামেরার জন্য এবং আপনার ডিসপ্লের জন্য, অর্থাৎ বলতে পারেন যে গ্রাফিক্স প্রসেসিং এর জন্য কিন্তু মেইনলি ভিভো V2 চিপসেট ইউজ হবে। এবং যার ফলে আমি একটু পরে আপনাদের দেখাবো যে এই ফোনের ক্যামেরা কতটা বেটার বা ক্যামেরা কতটা হাই লেভেলের বা ফ্ল্যাগশিপ লেভেলের। সো এই ফোনটা কিন্তু আমি প্রচুর হেভি ওয়েট দিয়েছি, অর্থাৎ অনেক হেভি কাজ করেছি, কোনো রকম প্রবলেম পাইনি। আমি বহুদিন ধরে ফোনটাকে ইউজ করছি এবং তার পাশাপাশি কিন্তু কোনো রকম স্ট্রেসও কিন্তু এই ফোনে পড়েনি। অর্থাৎ আমি যতই লোড দিয়ে গেছি সে জাস্ট কোনো রকমে নিয়ে গেছে, কোনো রকম স্ট্রেস কিন্তু এই ফোনে আমি দেখতে পাইনি। ওকে, এইবার আসি ফোনের ক্যামেরার কথায়। অর্থাৎ এখনকার মানুষ যখন ফোন কেনে তখন কিন্তু ক্যামেরা তাদের একটা মেন প্রায়োরিটিতে থাকেই। সো ক্যামেরা কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে। এবং এই ফোনের ক্যামেরা দেখে আমি পুরোই অবাক যে এত ক্লিয়ার এবং এত সুন্দর একটা ক্যামেরা দিয়েছে ফোনে, জাস্ট অবাক করার মতো। আমি বিভিন্ন সিনারিওতে বিভিন্ন ধরনের ক্যামেরার ফটো কিন্তু আমি তুলেছি, যেরকমটা আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এই সবগুলো ফটোই কিন্তু Vivo X90 তে তোলা। সো আপনারা দেখতে থাকুন এবং একটা ডিটেলস ক্যামেরা রিভিউ কিন্তু আমার চ্যানেলে আসবে। সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো যেমনটা দেখতে পাচ্ছেন ফটোর কিন্তু শার্পনেস, তারপর ডিটেলস, ডাইনামিক রেঞ্জ সবকিছুই কিন্তু পুরো পারফেক্ট। এরপর কিছু ভিডিও স্যাম্পল আপনাদের দেখাই। এটা হচ্ছে Vivo X90 এর ব্যাক ক্যামেরা। যদিও এই ফোনটা দিয়ে আপনি 4K 60 fps পর্যন্ত রেকর্ড করতে পারবেন, বাট যেহেতু আমার ভিডিওটা 1080p, সো আপনি 1080p তেই দেখতে পাচ্ছেন। কিন্তু বর্তমানে ফোন দিয়ে যে রেকর্ডটা করছি এটা কিন্তু আমি 4K 60 fps এ করছি। সো এরকম হচ্ছে তার কোয়ালিটি, এবং তার পাশাপাশি কিন্তু আপনি এই ফোনটার যে অডিও কোয়ালিটি সেটাও কিন্তু শুনতে পাচ্ছেন। অর্থাৎ এক্সটার্নাল মাইক্রোফোন কিছু লাগাইনি, ফোনের যে মাইক্রোফোন সেটাই কিন্তু কাজ করছে। এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট ক্যামেরার ভিডিও স্যাম্পল। সো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরার ভিডিও স্যাম্পল। সো আমি এসেছি আমার স্কুলে, সো স্কুল যেহেতু বন্ধ, এখানে দারুণ একটা জায়গা ভিডিও শ্যুট করার জন্য, যার জন্য এখানে রয়েছি। সো যেমনটা দেখছেন, সো এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরার ভিডিও স্যাম্পল। এবং ভিভোর X90 ফ্রন্ট ক্যামেরা দিয়ে কিন্তু আপনি শুধুমাত্র 1080 পর্যন্ত রেকর্ড করতে পারবেন। আশা করি পরবর্তী সময়ে যখন এর আপডেট আসবে তখন আশা করি যে 4K রেকর্ডিং দিয়ে দেবে, কিন্তু বর্তমানে কিন্তু আপনি শুধুমাত্র 1080p 60 fps অবধি রেকর্ড করতে পারছেন। যদিও কোয়ালিটি অনেক ভালো, তারপরেও 4K 60 fps এখন দরকার, এবং ফোনের ক্যাপাবিলিটি যেহেতু আছে আশা করি নেক্সট আপডেটে আপনি সেটাও পেয়ে যাবেন। ওকে, ক্যামেরা স্যাম্পল দেখে তো আপনারা বুঝে গেছেন যে এই ফোনের ক্যামেরা কোন লেভেলে রয়েছে, এবং জাইসের সাথে কোলাব করার পরে কিন্তু এই ক্যামেরা কোয়ালিটি আরও অন্য লেভেলে চলে গেছে। সো আরও অনেক নতুন ফিচার অ্যাড হয়েছে, যেটা আমার ক্যামেরার ডিটেলস রিভিউতে আপনারা দেখতে পাবেন। Vivo X90 এর মেন ক্যামেরা হিসেবে আমরা পাচ্ছি হচ্ছে 50 মেগাপিক্সেলের Sony IMX866, যেটার অ্যাপারচার হচ্ছে f1.75 উইথ ওআইএস। আলট্রাওয়াইড যে লেন্সটা রয়েছে সেটা হচ্ছে 12 মেগাপিক্সেলের, যেটা Sony IMX663, যেটার অ্যাপারচার হচ্ছে f2.0, এবং পোর্ট্রেট ক্যামেরাও সেম রয়েছে 12 মেগাপিক্সেলের IMX663, যেটার অ্যাপারচার হচ্ছে f2.0। ফ্রন্ট ক্যামেরা হিসেবে আপনি পাচ্ছেন হচ্ছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, এবং সবগুলো ক্যামেরাই কিন্তু দারুণ পারফর্ম করে এবং দারুণ শার্প। এছাড়াও এই ফোনের যে পোর্ট্রেট ফটোগুলো আছে সেগুলো কিন্তু দারুণ হয়, অর্থাৎ দারুণ এজ ডিটেকশন এবং দারুণ কোয়ালিটি। প্রসেসর তো বলেই দিয়েছি, এবার আরো একটা কারণ বলি যে এই ফোনটা এত কেন ফাস্ট। অর্থাৎ এই ফোনে আপনি দুটো ভেরিয়েন্ট নরমালি পাবেন, একটা হচ্ছে 8256 এবং আরেকটা হচ্ছে 12256, যেটা কিন্তু আবার এক্সটেন্ডেবল র্যাম। সো আপনি চাইলে ইন্টারনালি র্যাম এক্সটেন্ড করতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। এবার কথা হচ্ছে এই ফোনে যে র্যামটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে LPDDR5 র্যাম, এবং তার সাথে আপনি যে স্টোরেজটা পাচ্ছেন সেটা হচ্ছে UFS 4.0। সো এর জন্যই কিন্তু এই ফোনটা আরো অনেক বেশি ফাস্ট। এবার আসি ব্যাটারির কথায়। ব্যাটারির কথা যদি বলি তাহলে আমাদের প্রথমে বলতে হয় যে ব্যাটারি রয়েছে 4810 মিলিঅ্যাম্পিয়ারের, এবং তার সাথে বক্সে যে চার্জারটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে 120 ওয়াটের, এবং বক্সে যে চার্জার দিয়ে মোটামুটি 20 মিনিটের মধ্যে কিন্তু আমাদের ফোনটা ফুল চার্জ হয়ে যায়। এছাড়াও এই ফোনে থাকছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এবং IP64 রেটিং, এবং তার সাথে আপনি এখানে 3 বছরের ওএস আপডেট পাবেন এবং 3 বছরের আপনি এখানে সিকিউরিটি আপডেট পাবেন। এছাড়াও আরো একটা কিন্তু ফ্ল্যাগশিপ সুবিধা আপনি এখানে পাচ্ছেন, সেটা হচ্ছে eSIM এর সাপোর্ট। সো এই সমস্ত কিছু কিন্তু আপনি এই ফোনে একসাথে পেয়ে যাচ্ছেন। সো এত কিছু যখন একটা ফোনে থাকে সেক্ষেত্রে অবশ্যই তো আমরা একটা পারফেক্ট ফ্ল্যাগশিপ বলতেই পারি। ওকে, সো এইবার আমরা Vivo X90 এর গেমিং দেখবো যে এই ফোনটা গেমিং ক্যাপেবল কতটা। প্রসেসরের পাওয়ার দেখেই তো বুঝে গেছেন যে গেমিং কতটা ভালো হবে, বাট চলুন একবার নিজের চোখেই দেখে নিই। আমি এই ফোনে দীর্ঘক্ষণ ধরে গেম খেলেছি, বিভিন্ন ধরনের গেম ট্রাই করেছি, বিভিন্ন রকমের গেম খেলেছি, তারপরেও কিন্তু কোনো
রকম প্রবলেম আমি এই ফোনে পাইনি। যে কোনো গেম আমি এটাতে দিয়েছি, কোনো কিন্তু ফ্রেম ড্রপ বা ল্যাগের দেখা কিন্তু কিছু পাইনি, জাস্ট স্মুথভাবে গেমগুলো চলেছে। এবং আমার মনে হয় যে পৃথিবীতে এমন কোনো গেম নেই যে এই ফোনটাতে ল্যাগ করবে। সমস্ত গেমই কিন্তু আপনি এখানে বহু স্মুথভাবে খেলতে পারবেন। ফোনে রয়েছে স্টিরিও স্পিকার, যার জন্য আপনি নিচেও একটা স্পিকার পেয়ে যাবেন এবং ওপরে একটা স্পিকার পেয়ে যাবেন। সো চলুন একবার দেখে নিই যে স্পিকারের সাউন্ড কেমন। ফোনের দাম কত আছে সেটা আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো ডেসক্রিপশন বক্সটা ফলো রাখবেন, তাহলে আপনি ফোনের দামটা জেনে যাবেন। তার কারণ আমি যখন ভিডিওটা বানাচ্ছি এই টাইমে এক্সাক্ট দামটা জানি না, সো আমি দামটা ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধু এসে যাতে বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। থ্যাংক ইউ সো মাচ পুরো দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।